হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। তো এখন বাজে সকাল 6:30। আর আজকে সকাল সকালে আমি উঠে পড়েছি, কারণ হচ্ছে ভাত চড়াতে হলো আমাকে। কর্তামশাই বেরোবে, তো তোমরা তো জানো ও যখনই কাজে বের হয় সকালবেলা বা ভোরবেলা যখনই বের হোক, আমি কিন্তু ওখানে তখনই কিছু না রান্না করতে পারলে সেদ্ধ ভাত আমি তো রান্না করে দিই, কারণ ও না খেয়ে কোথাও যায় না, আর বাইরে খাবার খেতেও একদম পছন্দ করে না। তো দেখো ওই যে সেদ্ধ ভাত চড়িয়েছি, আলু সেদ্ধ। আর মানে এত ভোরবেলা তো আমি আর অন্য কিছু রান্না করতে পারিনি, কারণ উঠতে কষ্ট হচ্ছিল, উঠতে পারছিলাম না। তো এখন যাব ছাদে, ছাদ থেকে একটু লাউ শাক আনবো। আর এই লাউ পেকেছে, বড় একটা লাউ বড় হয়েছে, সেটাও পারবো। চলো। না, এসেছি লাউ শাক নিতে। মাসে লাউয়ের শাক খেলাম না একদিনও। তো কর্তামশাই বলেছে লাউ শাক খাবে, তো ওই জন্য আজকে একটু লাউ শাক নিয়ে যাচ্ছি। জানি না এখনো সেদ্ধ হবে কিনা, কারণ অনেক দেরি হয়ে গেছে। ভালো লাগে না অতটা, শাকটাই ভালো লাগে। নিচে গিয়ে এটাকে ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো। এবার লাউ এমন শাক বাজারে সবসময় পাওয়া যায় না। তো দেখো, দেখলাম কতগুলো আঙুর পেকেছে, তো তাই পাড়তে গেলাম। আর মাসি আমার কাঁচা আঙুরগুলো এভাবে পেড়ে দিয়েছে। তো এগুলো তো এখন পাকেনি, পাকার মতো হয়নি, টক টক হবে সবুজগুলো। আর যেগুলো খুব ভালো লাল হয় ওইগুলো মিষ্টি হয়। তো বর তো খেয়ে বেরিয়েছে, আর এখন বাজে 7:30 মতো। তো টিচার পড়াতে আসবে মেয়েকে, তো ওই জন্য বিছনাটা গুছিয়ে দিলাম সকাল সকালই। এত সকালে আমি অবশ্য বিছনা গোছাই না অন্য দিন, তো আজকে বিছনা গুছিয়ে দিয়ে গেলাম, কারণ মেয়েকে তুললাম এইমাত্র। তো ছোটো এখন আমার ওই বেডরুমে ঘুমাচ্ছে, আর মেয়ের রুমে আমি ঘুমাচ্ছিলাম। তো আমি তো আগে উঠে পড়েছি, আর সব কিছুই দেখো রেডি করে দিয়ে যাচ্ছি ওর কাছে, কারণ ও এত সকালে উঠতে অনেক দিন মাঝখানে ছুটি ছিল বলে এত সকালে উঠতে ওর একটু কষ্ট হচ্ছিলো, তো জন্য আমি সব কিছু গুছিয়ে দিয়ে গেলাম দেখো। আর এবার আমি আমার বাকি কাজগুলো কমপ্লিট করে নেব। তো দেখো এখানে আমরা ওয়েট মেশিনটাকে বের করে মাপলাম। অনেক দিন হয়ে গেছে হাঁটা হয় না, তো ওয়েটটা আবার বাড়তে শুরু করেছে। আমারও বাড়ছে, মেয়েরও বাড়ছে, দুজনের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ওজন। কী আর করবো, হাঁটতে প্রতিদিন ভাবছি হাঁটতে যাব, কিন্তু সকালবেলা কিছুতেই ঘুম ভাঙছে না আমাদের, যা হয় আর কি। আগের দিন তো নার্সারি থেকে এই গাছগুলো এনেছি, লম্বা লম্বা বেগুনি রঙের যে সুতো, মানে সরু বেগুনগুলো হয়, সেগুলো তো ওগুলো লাগাতেও পারছি না। তো যাই হোক, ম্যাম এসে গেছে, এখন আমি ম্যামের জন্য ব্রেকফাস্টটা রেডি করলাম। তো সেই ব্লু টি দিয়েছি, আর গাছের ওই আঙুরগুলো একটু দিলাম, আর বিস্কিট দিয়ে এটাই দিয়ে ম্যামকে দেবো। আর আমিও এখন একটু চা খেয়ে নেবো ম্যামের সঙ্গে, আমিও একটু খাবো। ম্যামকে কাপ দিয়ে এসে আমি একটু বসবো। ছোটো এখনও ঘুম কাটেনি, ও এখনও ঘুমাচ্ছে। তো আজকে ভাবছি লাউটা অর্ধেক শাশুড়িকে দিয়ে আসবো, আর অর্ধেক আমি লিখে দেবো। সিদ্ধ ভাতই আজকে করবো, কারণ ওই বর বেরিয়ে গেছে, মেয়েরা ওদেরকে অন্য কিছু একটু করে দেবো। আমি আজকে এখন আর রান্নাবান্না তেমন কিছু করবো না, সিদ্ধ ভাতই খাবো দুপুরবেলা, তারপর দেখা যাক কী রান্না করি। আর তোমাদের বলতে ভুলে গেছি, আমার ফ্রিজটা কালকে রাত্রের থেকেই ডিস্টার্ব শুরু হয়েছে। কিছুতেই মানে খাবার গরম থাকছে না। লাইট ঠিক আছে, লাইট জ্বলছে, কিন্তু জিনিসপত্র সব ঠান্ডা ভাব কেটে পুরো গরম হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা থাকছেই না, গরম হয়ে গেছে সব কিছু, বরফ গলে যাচ্ছে একদম। তো ওই জন্য আমার শাশুড়ির ফ্রিজে রেখে এসেছিলাম মশলা, এই যে মোচা, খয়রা ইলিশের মাথা, সেইগুলো সব কিছু নিয়ে এলাম। দেখি একটু কিছু করা যায় কিনা দুপুরবেলা, এখন আর কিছু করব না। আর এখানে এখন আমি আমটাকে চটকে এই যে ভালো করে আমি দেখো এই স্ট্রেনার দিয়ে ভালো করে এটাকে আমি করে ছেঁকে নিচ্ছি, আর এই কাঠগুলোকে আমি ফেলে দেবো। আর এই যে জুসটাকে আমি এটা দিয়ে আমি কড়াইতে দিয়ে এখন সুন্দর করে ভালো করে জাল দিয়ে আমি আমসত্ত্ব করতে দেবো। তোমাদের তো আমি প্রতি ব্লগে বলছি যে এখন প্রতিদিনই আমি আমসত্ত্বের জন্য প্রতিদিনই আম জাল দিচ্ছি, আর এটা করতে প্রচুর টাইম লাগে, প্রচুর টাইম আমার নষ্ট হচ্ছে, সংসারের কাজ সেভাবে গুছিয়ে উঠতে পারছি না। কিন্তু ফ্রিজ আজকে পরিষ্কার করতে আসবে, মানে ঠিক করতে আসবে, তো ওই কর্নারটা ভাবছি একবারে আমি পরিষ্কার করে ফেলবো। তো ফ্রিজটা তো দেখো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে আমার, ভদ্রলোক ঠিক করে দিয়ে গেছেন এসে। তো প্রায় 1000 টাকার কাছাকাছি লেগেছে আমার ফ্রিজটা ঠিক করতে, কিন্তু
1000 টাকা লাগলো। এই মুহূর্তে আমি ফ্রিজ কিনতে পারছি না, কারণ একটা ফ্রিজ মোটামুটি ফ্রিজ কিনতে গেলেও এখন প্রায় 30,000 টাকা লাগবে। তো সেটা আমার কাছে এখন অনেক টাকা। এই মুহূর্তে ফ্রিজ কেনার কোনো পরিকল্পনা আমাদের নেই, পরিস্থিতিও নেই ফ্রিজ কেনার মতন আর্থিক। তো সেই জন্যে আমি ও বললো যে যতদিন চালানো যায় এটা দিয়ে ততদিন চালাও, কারণ সব কিছুতে মানে আয় বুঝে ব্যয় করা উচিত। তো এখন আমার পড়ানোটাও একটু কমের দিকে রয়েছে। আর আমি যেহেতু নিজে পড়ানো ছেড়ে দিয়েছি, কারণ মেয়েদের সাথে দেখলাম অভাব থাকুক, আমার সংসারে অভাব থাক, কিন্তু আমি আমার মেয়েদের যদি সঠিকভাবে সময় দিতে না পারি, ওদের যদি ভালো করে মানুষ করতে না পারি, আমার টাকা আমার কোনো কাজে লাগবে না। টাকাটাই জীবনে সব কিছু না। তো বাচ্চাদেরকে সময় দেবো বলে, ওদেরকে ঠিকঠাক করে পড়াবো বলে, যেহেতু ওরা এখন ছোটো, তো ওদেরকে একটু বেশি ভালো করে সময় দেওয়ার জন্য, ওদেরকে একটু পড়ানোর জন্য আমি পড়ানোটা ছেড়ে দিলাম। কারণ সকাল বিকালে আমি যখন পড়াই ওদেরকে সময় দিতে পারি না, তখন ভীষণ কষ্ট হয়, মানসিকভাবে একটা কষ্ট হয় বলেই আমি পড়ানোটা ছেড়ে দিয়েছি। 700 টাকা। হ্যাঁ, দেখা যাক ওরা আবার একটু বড় হোক, 1-2 বছর পর আবার আমি পড়ানো শুরু করব। তো ততদিন একটু মানে আমাকে একটু বুঝে শুনে চলতে হবে। তো আগে কাছে মানে টিউশন করতাম, দুবেলায় মানে কাঁচা টাকা যেটাকে বলে সেটা পেতাম। এখন তখন অনেক কিছু বানিয়ে নিয়েছি, অনেক কিছু বানিয়েছি। তো এখন আমি যেহেতু পড়ানো ছেড়ে দিয়েছি আর কোচিংটাও বন্ধ রেখেছি এই মুহূর্তে, কারণ করোনার পর থেকে স্টুডেন্টটা একটু কম আসছে, আর যারাই আসছে তারাও টাকা ঠিকমতো দিতে পারছে না বলে মানে আমার একটু প্রবলেম যাচ্ছে। সংসার চলছে, সব কিছু চলছে, কিন্তু এক্সট্রা খরচা যেটা করা সেটা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো দেখো ফ্রিজটাকে আবার জায়গা মতো জায়গায় রেখে দেওয়া হবে, আর ও একটু হেল্প করে দিচ্ছে। আর আমি ভালো করে বাকিটাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেব, সমস্ত কোনাগুলো একটু ভালো করে ফিনাইল দিয়ে পরিষ্কার করে নেব। আর মানে তারপর সমস্ত জিনিসপত্রগুলো ফ্রিজ থেকে বের করে ফ্রিজটাও পরিষ্কার করবো, কারণ ফ্রিজের মধ্যে সমস্ত অনেক কিছু থাকে না, সংসার কত কিছু ফ্রিজের মধ্যে থাকে। তো সেইগুলো সারা রাত ইলেকট্রিক ছিল না, আর এখন প্রায় দুপুর গড়ে বিকাল হতে চললো, সমস্ত জিনিস ভেতরে অনেক কিছু আছে যেগুলো নষ্ট হয়ে গেছে, প্লাস ফ্রিজে বৃষ্টির রকম দুর্গন্ধ হয়েছে। তো সেগুলো আমাকে পরিষ্কার করতে হবে এখন। সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি ফ্রিজটাকে আবার একদম মানে ফ্রেশ করে নেব। তারপর টুকটাকি জিনিসগুলো আবার ঢুকিয়ে রাখবো, আর শাশুড়ির কাছে রেখে এসে সেগুলো নিয়ে এসে আবার ফ্রিজে রাখবো। যেমন আমার দুধ সারাক্ষণ রাখতে হয়, কারণ মেয়ে কখন সকালে হোক বিকালে কখন দুধ খেতে যাবে তার কোনো ঠিক নেই। তো এইগুলো আমাকে মিনিমাম জিনিসগুলো আমাকে রাখতে হয়। আর ফ্রিজ নষ্ট হয়ে গেলে আমাদের মতো বাড়িতে যাদের বাজার করা হয় না টাইম মতো, তো তাদের ফ্রিজটা খুবই দরকার। দেখো এই যে আমসত্ত্বগুলো ফ্রিজের মধ্যে ছিল, এগুলো হয়তো নষ্ট হয়নি, কিন্তু আমি এই যে রোদ্রে দিয়েছি, আর যেটা যে কড়া রোদ হয়েছে, তো অনেকটা সময় ধরে ওরা আর কি রোদ পেয়েছে। তো ভাবছি অতক্ষণ থাকুক। আর দেখো ছাদে এলে আমি একটু আঙুর গাছের কাছে আসছি, কারণ আঙুর গাছের আঙুরগুলো হচ্ছে একটা দুটো করে পাকছে, আমি কাউকে দিতে পারছি না থোকা ধরে, কারণ একটা দুটো করে পাকছে, পাখিতে খাচ্ছে। আর আমি পুরো থোকা ধরে দিলে সে খেতেও পারবে না, কারণ না পাকলে সেগুলো টক লাগছে। দেখো দু একটা করে পাকছে, তো মেয়েরা খাচ্ছে সেগুলো। তো আমি ছাদে যখনই আসছি বিকালের দিকে সকালের দিকে 2-4টে করে এরকম করে যেগুলো পাকছে, পাখি খাওয়ার আগে আমি চেষ্টা করছি সেগুলো তুলে নিয়ে যাওয়ার। তো নিজের কাছে দেখো এত সুন্দর আঙুর হলে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এত সুন্দর পাকা পাকা আঙুর। খুব বেশি মিষ্টি হয়নি এবারে আঙুরগুলো, হালকা একটু টক ভাব আছে, কারণ পুরো পাকতে পারছে না, তো পাখির ভয়ে আমাকে তুলে নিয়ে যেতে হচ্ছে। তো দেখো বেশ কতগুলো আঙুর হয়েছে, অনেকগুলো আঙুর, তো এগুলো নিয়ে যাব। মেয়েরা এখনও কিন্তু ঘুমিয়ে আছে, দুপুরবেলা তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো এগুলো ধুয়ে রাখবো। ওরা দেখলে খুব খুশি হয়ে যাবে। দেখো এই যে পাখিতে খেতে শুরু করেছে, দেখো এই যে এই সাইডটা দিয়ে। তো এগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দেবো, আর পাখিতে খাওয়াগুলো ফেলে দেবো। তো দেখো আমি কাবার্ডগুলো একটুখানি মুছে নিচ্ছি, এগুলো একটুখানি নোংরা হয়েছিল, তো ভাবলাম ঘরগুলো যখন কোনা পরিষ্কার করছি, তো কাবার্ডের উপরটাও একটুখানি পরিষ্কার করে দিই। তো সেগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম, কারণ একটুখানি রান্নাঘরটাতে বেশি সময় থাকা হয়, তো আর রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে মনটাও ভালো থাকে, রান্নাঘরের সময় কাটাতেও ভালো লাগে। তো এইটুকু মুছে নেওয়ার পর এবার আমি স্নান টান করে আসবো, তারপর একটুখানি রেস্ট নেব, হালকা একটু রেস্ট নেব, নাহলে আর কিছু করতে পারবো না। সন্ধ্যাবেলা আর মেয়েদের পড়ানো হবে না আমার, কারণ আমি মনে করি আমার মেয়েদের পড়ানোটাই আমার কাছে প্রধান।
তো যতটুকু কাজই করি না কেন তার মাঝে চেষ্টা করি ওদেরকে পড়ানোর জন্য আমি যথেষ্ট সময় রাখবো। তো মাসি বিকালে আসবে কি আসবে না, একবার বলেছিল আসবো না, তো সেইভাবে ভাবলাম তাহলে আমি বাসনপত্রগুলো একবার ধুয়ে নিই। যদিও কষ্ট হয়ে গেছে এখন ভীষণ, অতিরিক্ত কাজ করা হয়ে গেছে অনেক, তো দেখলাম যে না তাহলে বাসনগুলো ধুয়েই ফেলি, তারপর বিকালে যদি মাসি না আসে তখন একটা সমস্যা হবে। তো ওইগুলো বাসনপত্রগুলো সব ধুয়ে নেব। আর মাঝে মাঝে হয় না যে অনেক দিন পর পর একটু বাসনপত্রগুলো না ধুলে নিজে হয় না, কারণ দেখবে মাসিকে দিয়ে আমি যখন কাজ করাই দেখি মাঝে মাঝে বাসনপত্রগুলো একটু হালকা হলুদ হলুদ ছোপ পড়ে যায়, তো সেইগুলো আমি একটু ভালো করে সুন্দর করে মানে পরিষ্কার করার চেষ্টা করি। আজকে হয়তো এই মুহূর্তে হবে না, যতটা পারছি একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করছি। আর দেখো আকাশটা যে খুব সুন্দর পরিষ্কার, একদম মানে নির্মেঘ নির্মল আকাশ আজকে, দেখো একদম প্রচুর রোদ্দুর। তো বেলা পড়ে এসছে, আর একটু রেস্ট নেওয়ার পর এখন আমি মেয়েদের জন্য করছি ডিম টোস্ট। তো ছোটো মেয়ের জন্য দুটুকরোই ছিল, বেশি নেই বলে দুজনকে একটা ডিম ফেটিয়ে দুটো করে দেবো, কারণ একটু আগে ওরা খাবার খেয়েছে, একটু আমটাম খেয়েছে, তো ভাবলাম তাহলে মাত্র দুটুকরো আছে, দুটুকরো দিয়ে দু বোনকে দুটো করে দিই। তো সেটাই করে দেবো ওদেরকে, কারণ ফুরিয়ে গেছে আমার বাকি পাউরুটি, কালকে ওরা খেয়ে নিয়েছে। তো এখন দু বোনকে দুটো করে দেবো, করে দিয়ে আমি একটু চা নিয়ে বসবো, ওদেরকে পড়াবো। তো সারাটা দিন আমার কর্মব্যস্ততায় কেটে গেল। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি আমার ব্লগটা একটুও তোমাদের ভালো লাগে আমার পাশে থেকো, আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো বন্ধুরা আজকের মতো তোমাদের সঙ্গে টাটা করছি, এখন এক কাপ চা নিয়ে বসবো মেয়েদের পাশে, কারণ আমি মনে করি আমার মেয়েদের মানুষ করে আমার সবচেয়ে বড় দায়িত্ব, তার আগে কোনো দায়িত্ব আমার নেই। তো সেই জন্যেই মানে চেষ্টা করি সেটাই করার। আর তোমরা কারা কারা মনে করো যে সংসারের সমস্ত কাজের আগে বাচ্চা মানুষ করা, সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি মনে করি আমার সংসারের সমস্ত কাজের আগে হচ্ছে আমার বাচ্চাদের সময় দেওয়া, ওদেরকে পড়ানো, ওদেরকে সব কিছু মানে দেখভাল করা, এটাই আমি মনে করি। তো যতটুকু সংসারে কাজকর্ম করতে পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ব্লগটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো তো কালকে তো জামাই ষষ্ঠী, আর বাড়িতে জামাইরা আসবে, প্রচুর আনন্দ হবে, হই হট্টগোল হবে। তো আশা রাখছি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাজার করতে যাওয়া আছে সকালবেলায়, তো যদি আমি যাই কর্তামশাইয়ের সঙ্গে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো কালকে অবশ্যই কিন্তু আমার ব্লগটা দেখো, কালকে ব্লগটা দেখতে আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, কারণ মানে ষষ্ঠীতে আমাদের বাড়িতে প্রচুর আনন্দ হয়, মানে জামাইরা আসে, খুব খুব মজা হয়। তো বন্ধুরা আজকের মতো তোমাদেরকে আবার আমার নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে টাটা করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আর আমাকে তোমরা তোমাদের মতামত জানিয়ে আমাকে মানে সাহায্য করো আরও এগিয়ে নিয়ে যেতে, আরও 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 তোমাদের মন জয় করতে। তো আজকের মতো তাহলে টাটা, বাই বাই, গুড নাইট।